রাতের অন্ধকারে জ্বলজ্বল করা আকর্ষণীয় আলো আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও এ দৃশ্য জেগে ওঠা আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের আগ্নেয়গিরির। রোববার ইউরোপের দেশ আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়, যা বন্ধ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। উল্টো সময় যত যাচ্ছে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে। এরই মধ্যে লাভা গ্রিনদাভিক শহরের আশপাশে ছড়িয়ে পড়েছে। তবে আইসল্যান্ডের আবহাওয়া অফিস জানায়, আগ্নেয়গিরি থেকে যেসব লাভা গড়িয়ে এসেছে সেগুলোর বেশিরভাগই শহরের পাশ দিয়ে যাচ্ছে। মূলত লাভার প্রবেশ ঠেকাতে শহরের চারপাশে একটি সুরক্ষা বাঁধ তৈরি করা হয়েছে। সেটির কারণে গড়িয়ে আসা সব লাভা শহরে প্রবেশ করতে পারেনি। এরপরও বেশ কিছু ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও দুর্ঘটনা এড়াতে ওই অঞ্চল এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে গ্রিনদাভিক শহরের কাছে দুটি ফাটলের সৃষ্টি হয়েছে, যেখান থেকে লাভা বেরিয়ে আসছে বলে জানা গেছে। একই সঙ্গে ছাইযুক্ত দূষিত ধোঁয়া ছড়িয়ে পড়ায় মারাত্মক পরিবেশ বিপর্যয় দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া লাভা যেভাবে ছড়িয়ে পড়ছে এতে সামনে ওই অঞ্চলের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে সতর্ক করেছেন দেশটির প্রধানমন্ত্রী। গত বছরের ডিসেম্বরেও অঞ্চলটির একটি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। তখন শহরের প্রায় 4000 বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়। আফরিন মৌ, সময় সংবাদ।